এই যে সেই ডিম, আর আমার হাতে আছে লাইটার, আর আমার আর এক হাতে আছে এই দেখো মোমবাতি। এইগুলো দিয়ে আমি আসলে কি করব, চলো দেখাচ্ছি কি করি। কলোনিতে পৌঁছে দেখি আমার কবুতরগুলো বেশ খাচ্ছে, কিন্তু একটা কবুতর বেরোয়নি। বলো তোকে, ও এই যে রিলস মামনি। কিন্তু ব্যাপার কি হলো, আমি দুদিন ওকে বাদশার সাথে এই যে ফুলসজ্জা কেজে রেখেছিলাম এটাই, তারপর আজ সকালে এসে দেখি ওই যে রিলস মামনি ওইখানে বসে রয়েছে, খেতে বেরোচ্ছে না। এই যে খাবার দিয়েছি, প্রত্যেক দিন কিন্তু পাগলের মতো আগে ছুটে বেরোয় খাবার খাওয়ার জন্য, আজ গিয়ে আসছে না। ব্যাপার কি হলো, সে যাই হোক, ব্যাপার স্যাপার। এই যে হচ্ছে ছোট দানার খাবার, ঘাসের বীজ, এই খাবারটা আমি এখন পুরোটা দিয়ে দেব আমাদের বাজিগরদের। এই আমি তোমাকে কিছু বলিনি, তোমার ব্যাপারটা আমি দেখছি, দাঁড়াও আগে বাজিগরদের এই খাবারটা দিয়ে নি। এলো, এইখানে অনেক গম রয়েছে, গমগুলো ঠিকঠাক খায়নি। আর আমাকে লাভবারদেরও কিছু খাবার দিতে হবে, এখান থেকে 2 মুঠ দিয়ে দিই। আমার বাজিগার কলোনির প্রত্যেকটা হাঁড়িতেই ডিম বাচ্চা কিছু কিছু আছে। আমি এই লটে একবারও তোমাদেরকে দেখাইনি, যেটা দেখানো এখন আমার পক্ষে সম্ভব নয়। আমি রিলস মামনিকে দেখব, রিলস মামনির কি অবস্থা, কেন বেরোচ্ছে না, আমি সেইটা দেখব। প্রত্যেক দিন জল দিই, আর ওরা করে কি জল ফেলে দেয়। থাক, এই কটা দিয়ে দিই। উই উই উই, বাবা রে বাবা, হাতই যায় না। অবশ্য আমি এগোইনি। এই তো, জলটা একদম নষ্ট হয়ে গেছে, কালকে দিয়েছি। ওরা কিভাবে যে ফেলে দেয় ভগবান জানে। দাঁড়াও, জল চেঞ্জ করে দেব। ব্যাস, এবার আটকে দিই। আমাকে ইমিডিয়েট লুটিনোর জোড়া আনতে হবে। নীলার সাথে লুটিনো ওই আমাদের ম্যাঙ্গোর ইয়েটা হচ্ছে না, মানে ফ্রেন্ডশিপ আছে কিন্তু ফ্রেন্ডশিপের বেশি কিছু হচ্ছেই না, শুধু ফ্রেন্ডশিপ পর্যন্ত আটকে রয়েছে। আমি এক কাজ করব, নীলার জন্য নীল রঙের মেল এনে দেবো, আর আমাদের ম্যাঙ্গোর জন্য ওর যে লুটিনো সেই কোম্পানির সেই ব্র্যান্ডের একটা ফিমেল এনে দেবো। এইবার দেখবো আমাদের রিলস মামনি। মামনি দেখি কি হয়েছে। একটা ডিম দিয়েছো তুমি, ও মাই গড, ও মাই গড। কিন্তু একটাই তো রয়ে গেছে মামনি, আজ 4 দিন হয়ে গেল তুমি ডিম দিচ্ছ না, একটাই রয়ে গেছে। ভাল লাগে না, দেখি কি করা যায়। দেখো, আমাদের রিলস মামনি আর বাদশাকে আবার বন্ধ করে দিয়েছি। তোমরা হয়তো ভাববে কেন, ডিম তো দিয়েইছে রিলস মামনি। হ্যাঁ, ডিম দিয়েছে, চলো দেখাচ্ছি। একটা ডিম দিয়েছে 2 দিন হলো। তারপরে বাদশার সাথে যেহেতু আমি ব্রিডিংটা জোর করে করিয়েছি, সেই হেতু বাদশার সাথে পরে কিন্তু রিলস মামনি আর মিটিং করেনি, আর একটা ডিমও পারেনি, একটাই পেরে রেখেছে। পায়রা সাধারণত আমরা জানি 2টো করে ডিম পারে, কিন্তু রিলস মামনি 2 দিনেও একটাই শুধু ডিম পেরেছে। 2 দিন বলছি, 2 দিনের বেশি হয়ে গেছে, 3 দিন। এই যে সেই ডিম, আর আমার হাতে আছে লাইটার, আর আমার আর এক হাতে আছে এই দেখো মোমবাতি। এইগুলো দিয়ে আমি আসলে কি করব, চলো দেখাচ্ছি কি করি। ডিমটা রিলস মামনি বেশি নড়াচড়া করার কারণে একটুখানি ক্র্যাক এসেছে। রিলস মামনি নড়াচড়ার কারণে ওই দেখো একটুখানি ক্র্যাক এসেছে, দেখতে পাচ্ছ? মোবাইলে ভালো দেখা যাচ্ছে কিনা আমি জানি না, তবে ক্র্যাক এসেছে। ওইখানটা আমি সামান্য একটু মোম লাগিয়ে দেব, তারপর দেখব বেবি ঠিকঠাক হয় কিনা। এখনো পর্যন্ত দেখো কোনো শিরটির লাল রঙের শির দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। ওই দেখো পরিষ্কার ডিম, তার কারণ মাত্রই 2 দিন বয়স হয়েছে। 3 দিন তা না দিলে শির ওঠে না। বাবু একটু ক্যামেরাটা ধরো তো, আমি একটু মোম গলিয়ে দিই। এই হচ্ছে ক্র্যাকটা, দেখতো এই ক্র্যাকটা দেখা যাচ্ছে নাকি? হ্যাঁ, ওই ক্র্যাকটার মধ্যে আমি মোম গলিয়ে দেব। এই দিকটা ধরাই, না হলে কি হবে বলো তো,
না হলে ডিমটা ইয়ে হবে না। আহা, ধরছেই না হাওয়ায়। ব্যাস, দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে। এই তো হয়ে গেল, ক্র্যাক জায়গাটা ঢেকে দিয়েছি, দেখা যাচ্ছে? বন্ধ করে দেবো না, থাক, এবার রেখে আসি। এই যে ক্র্যাকটা ঢেকে দিয়েছি, এবার ডিমটা একটু রেখে দেবো। আর রিলস মামনিকে আমি বেশিক্ষণ আটকাবো না, ঘন্টা দুয়েক মতো আমি বাদশার কাছে রেখে দেবো ওই বক্সে। ওইটাকে বলি আমি ফুলসজ্জা কেজ। দেখো প্রায় ঘন্টা দেড়েক হয়ে গেছে, রিলস মামনি আর বাদশা এক কাজে বন্ধ রয়েছে। আমার মনে হয় যা হবার হয়ে গেছে ওদের, আই থিঙ্ক। তখন তো দেখলে ডিমটা বন্ধ করে রেখেছে একটা বাটি দিয়ে, যাতে মুরগি টুরগি উঠে সেটা নষ্ট না করতে পারে। ওই যে ডিমে মোমে পটি দিয়েছি। মুরগিগুলো বাইরে যাওয়ার জন্য পাগল হয়ে যায়। আহা, চটিটা গেল ছিঁড়ে। আইস, এবার দেবো খুলে, ব্যাস। খুললেই দেখবে ঝপ ঝপ করে বেরিয়ে পড়বে ওরা, তারা নেই। ব্যাপার কি, এই তো বাদশা বেরোলো, এই যে এই রিলস মামনি বেরোলো, মানে জল খাবে। বাদশা চলে গেছে। এই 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 বেরোবে না, বেরোবে না, ওট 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 ওট। রিলস মামনি জল খাচ্ছে। যাও যাও যাও, এই তো এই তো ডিমে গিয়ে বসো, যাও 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 যাও, ডিমে যাও, ডিমে যাও, ডিমে যাও, ডিমে যাও। বসো। দেখো পরের দিন যখন আমি কবুতর কলোনি খুলে দিয়েছি, তখন কালুয়া আর বেগম এদের সাথে সাথে রিলস মামনিও বেরিয়ে এসছে। বেলা অনেক হয়েছে আর খাবার খেতে আসাটাও স্বাভাবিক। আর এই মুহূর্তেই হচ্ছে সুযোগ, যদি ও থাকে না ডিমের কাছে বসে, তখন আমাকে দেখতেই দেয় না, হুটোপুটি করে, ঝাপট মানে আর ফোঁস ফোঁস করে আওয়াজ করে। এখন ফাঁকা রয়েছে, এই সুযোগে আমি দেখব যে আরেকটা ডিম দিল কিনা। কালকে যে পরীক্ষাটা করলাম সেটা সফল হলো কিনা। আমি দেখেছি পাখিদের যখন ওরা ডিম পাড়তে শুরু করে না, ওরা তখন ঘন ঘন ব্রিডিং করে। ব্রিডিং করার ফলে ডিমগুলো ইয়ে হয়, মানে পুষ্ট হয়, আর ভেতরে বেবিও হয়। আর যদি ঘন ঘন ব্রিডিং না করে তাহলে বেবি ওঠে না, ভেতরে থাকে না। তো ও ভাই দেখো কাণ্ড, দেখেছো? আর একটা ডিম দিয়েছে, এই যে এই ছোটটা মনে হয় কাল দিয়েছে কিংবা আজ সকালে, যখনই হোক দিয়েছে। আর যেটা বড় ওইটার পেছনে পটি লাগানো আছে, এই দেখো, এই যে কালকে আমি ভাঙা জায়গাটায় পটি দিলাম না মোম দিয়ে। জানি না কাজ হবে কিনা, তবে তোমরা দেখতে থেকো আমার ভিডিও, আমার কলোনির ভিডিও, তাহলে অবশ্যই জানতে পারবে যে এই পটি লাগানো ডিমটা থেকে বেবি বেরোয় কিনা। আর এই যে এইটা হচ্ছে রিসেন্ট দিয়েছে কালকে, এটা একটু ছোট, কি জানি বেবিও ছোট হবে কিনা। তো যাই হোক, অপেক্ষার বিষয়, অপেক্ষা করব, আমিও করব, আমার সাথে সাথে তোমরাও করো। ভালো লাগলো ডিম দেখে। তো ভাই লোক, আমার পরীক্ষাগুলো যে এত তাড়াতাড়ি সফল হতে থাকবে বা সবকটা পরীক্ষায় সফল হবে, সত্যি এটা আশার অতীত ছিল। আর তোমরা যদি আমার কলোনির আপডেট প্রতিনিয়ত পেতে চাও, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আজ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।